ہر لحظہ ہے مومن کی نئی شان نئی آن ہر لحظہ ہے مومن کی نئی شان نئی آن گفتار میں کردار میں اللہ کی برہان گفتار میں کردار میں اللہ کی برہان قہاری غفاری قدوسی جبروت قہاری غفاری قدوسی جبروت یہ چار عناصر ہوت بنتا ہے مسلمان یہ چار عناصر ہوت بنتا ہے مسلمان ہم سایہ جبریل امی بندہ خاکی ہم سایہ جبریل امی بندہ خاکی ہے اس کا نشیمن نہ بخارا نہ بدخشاں ہے اس کا نشیمن نہ بخارا نہ بدخشاں یہ راز کسی کو نہیں معلوم کہ مومن یہ راز کسی کو نہیں معلوم کہ مومن قاری نظر آتا ہے حقیقت میں ہے قرآن قاری نظر آتا ہے حقیقت میں ہے قرآن لا الہ الا اللہ اقیدانم دری عالم کے لا معبود الا ہو اقیدانم دری عالم کے لا معبود الا ہو ولا مقصود فی القونین ولا موجود الا ہو لا الہ الا اللہ لا الہ الا اللہ محمد الرسول اللہ محبت ارشاد بولی صلی اللہ علیہ وسلم الحمدللہ اللہ جل جلالہ وعم نوالہ دربارے لاکھو کٹی شکریہ دائی کری جمہان اللہ پاک رب العالمین امدر کے جنت ارباغانے اللہ پاکر گھر مسجد اشبار ایبان بشبار توفیق دان کرے چھن شے جنو شبائی انتر انتستھل تکے شکریہ دائی کری بولی الحمدللہ محترم حاضرین امی اپنا در شمنے گتو کل کے اکٹے آیات کریمہ تلاوت کرے چھلم اللہ پاک رب العالمین رضا شمپر کے بولن یا ایوہ الذین آمنوا کتب علیکم السیام کما کتب علی الذین من قبلکم لعلکم تتقون آیاتر ای پر جنتو مٹا مٹی تفسیر کرا ہوئے چھے ایت پر اللہ پاک رب العالمین بولن ایاما معدودات فمن کان منکم مریضا او علا سفر فعدت من ایام اخر اکھانے اللہ پاک رب العالمین پتھمے بولتے سن جے روزہ کو تو دن رکھتے ہو بے اللہ پاک اتر دیے دیچھن ایاما معدودات نردشتو کو ایکٹی دین نردشتو اللہ پاکر قرآن ار بھاشا کو تو آشتر جو کو تو عجیب بھاشا اللہ پاک جو دی بولتے ہیں انو تریش دین روزہ رکھو تیلے ماس کخنو کخنو انو تریشو ہوئے کخنو کخنو تریشو ہوئے عربی ماس ابار جو دی اللہ بولتے ہیں تریش دین روزہ رکھو تیلے امرہ کتھائے کتھائے کتھو بولی اللہ تریشتہ روزہ رکھا توفیق دیو اپنے تریشتہ روزہ ٹھیک مطور آئی کھین ایٹا بولی نا امرہ کخنو ایٹا بولی نا جے انو تریشتہ رائی کھین انو تریشتہ روزہ رکھا توفیق دیو شدو تریش بولی کنتو انو تریشو انک شمائے ہوئے ٹھیک نا بے ٹھیک تو کخنو کخنو کی ہوئے انو تریشتہ ہوئے تو امرہ شدو تریش بولی انو تریشتے کھیل کرینا کنتو مہان رب کائنات انو تریش کےو کھیل کرے تریش کےو کھیل کرے دونوں ٹا ایک شدو اتر دیئے چھے ایاما معدودات
নির্দিষ্ট কয়েকটি দিন। এই নির্দিষ্ট কয়েকটি দিন কি বলে? যখন 29 দিন হবে তখন 29 দিন, যখন 30 দিন হবে তখন 30 দিন। এরপর আল্লাহ বলতেছেন ফামান কানা মিনকুম মারিদা। আমরা মনে মনে ভাবতে পারি যে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাকে ফরজ করে দিয়েছেন, নামাজকে যেমন ফরজ করেছেন, যদি কোনো অসুস্থ ব্যক্তি নামাজ পড়তে না পারে তার জন্য নামাজ মাফ নাই, কোন অসুস্থ ব্যক্তি যদি নামাজ পড়তে না পারে সে দাঁড়ায় না পারলে বৈশা পড়বে, বৈশাও যদি না পারে তাহলে শুয়া শুয়া পড়বে, শুয়া শুয়া পড়তেও যদি কষ্ট হয় ইশারার মাধ্যমে নামাজ পড়বে। তো রোজার ব্যাপারে মাসআলা কি? রোজার ব্যাপারে আল্লাহর ফয়সালা কি? আল্লাহ কি রোজার ব্যাপারে এমন কঠোর হয়েছেন কিনা? যে নামাজের ব্যাপারে আল্লাহ যেমন কঠোর হয়েছেন, নামাজ যেমনি হোক হুশ থাকা অবস্থায় নামাজ পড়তেই হবে। কোন পুরুষের জন্য, মহিলাদের জন্য কখনো কখনো মাফ আছে সেটা ভিন্ন কথা, কিন্তু কোন পুরুষের জন্য হুশ থাকা অবস্থায়, জীবন থাকা অবস্থায়, এমনকি সমুদ্রে পড়া গেলেও ওই অবস্থায়ও তার জন্য নামাজ মাফ নাই। যেমনি হোক ইশারায় পারে ইশারায় পড়ে নিবে, যেমনে পারে পড়ে নিবে, নামাজ মাফ নাই। আপনি ভাবতে পারেন এই রোজাও যদি এরকম কইরা দেয়, অসুস্থদের জন্য নামাজ মাফ নাই ঠিক আছে, কিন্তু নামাজে শিথিলতা আছে, নামাজে কি আছে বলেন না? অর্থাৎ দাঁড়ায় না পারলে বৈশা পড়বে, বৈশা যদি না পারে তাহলে শুয়া পড়বে, শুয়া না পারলে ইশারায় পড়বে। তাহলে অসুস্থ ব্যক্তিরা রোজা কেমনে করবে? রোজা তো ইশারায় করা যায় না, রোজা তো বৈশা করা যায় না, রোজা তো শুয়া করা যায় না, এখানে তো শুয়ার বসার কোনো সিস্টেম এখানে নাই, তো রোজা কিভাবে করবে? রোজার ব্যাপারেও কি আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের মতো কঠোরতা করেছেন কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আরে বান্দা না না না, আমি আল্লাহকে তোরা জালেম মনে করিস না, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম। সুবহানাল্লাহ বলেন না, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি যেই আল্লাহ কাফেরদের উপরেও রহমান তোদের উপরেও রহমান, আমি যেই আল্লাহ কাফেরদেরকে দয়া করি, যদি ওদেরকে দয়া না করতাম মাসির একটা পাখার সমান ওদেরকে খাবার আমি দিতাম না, আমি ওদেরকেও দয়া করি তোদেরকেও দয়া করি। যেই রব কাফেরদেরকেও দয়া করতে পারেন ওই রব তার মুমিন বান্দাকে দয়া করবেন না, এটা কেমন করে হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন শুইনা রাখ শুইনা রাখ ফামান কানা মিনকুম মারিদা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমাদের কেউ যদি অসুস্থ হয়, ফামান কানা মিনকুম মারিদা, তোমাদের কেউ খুব অসুস্থ, তখন সে কি করবে? তখন সে রোজা রাখবে কিভাবে? নামাজের ক্ষেত্রে যদি কেউ অসুস্থ হয় নামাজ ইশারায় পড়ে, রোজার ক্ষেত্রে যদি কেউ অসুস্থ হয় রোজা তো ইশারায় করা যায় না, কি করবে? বলে ফামান কানা মিনকুম মারিদান। আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তীতে বলতেছেন আওয়ালা সাফার, শুধু অসুস্থই না, যদি কেউ সফর অবস্থায় থাকে, সফর অবস্থায় একজন মুসাফির দেশ বিদেশে ঘুরে, তার জন্য সফর করা কঠিন, একজন মুসাফিরের জন্য সফর করা অনেক কঠিন, তো ওই সময় পানি তৃষ্ণা লাগে, পানি না খাইতে পারলে জানটা মনে হয় যেন বের হয়ে যায়, উত্তপ্ত মরুভূমির মধ্যে অনেকে সফর করে। এখন না গাড়ির জামানা আছে, আগে তো গাড়ির জামানাও ছিল না, উট দিয়া মানুষ সফর করত, ঘোড়া দিয়া মানুষ সফর করত। এই সফররত অবস্থায় এই অবস্থায় কোনো ব্যক্তি অসুস্থ না, তারপরেও সফররত অবস্থায় এই কষ্টের কারণে রোজা রাখা তার জন্য কষ্ট, সে কি করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোদের আল্লাহ জালেম না, তোদের আল্লাহ রহমান, তোদের আল্লাহ রহিম। সিনারা ঘোষণা দিয়ে দিচ্ছি কোরআনের মাধ্যমে,
فمن كان منكم مريضا او على سفر فعدة من ايام اخر اكتو تلاي ولن سبحان الله فعدة من ايام اخر الله پاک رب العالمين بولتے سن এই যে কয়টা রোজা রাখতে পারে নাই এই দিনকে গণনা করে যখন সে সুস্থ হবে অথবা যখন সে সফর থেকে ফিরবে মুকিম হবে তখন সে রোজা রেখে দিবে বলেন সুবহানাল্লাহ ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদাতুম মিন আইয়ামিন উখর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই ইসলামটাকে কতটা সহজ করে দিয়েছেন আলহামদুলিল্লাহ এটা অন্য কোন ধর্মে নাই এত সহজ আমাদের ইসলামকে করে দিয়েছেন তারপরও আমাদের ইসলাম ভালো লাগে না ইসলামের আমল ইসলাম ইসলামী শরীয়তের যে সমস্ত আমলগুলো আছে বিধান আছে হুকুম আহকাম আছে এগুলো আমাদের ভালো লাগে না এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন দুটি কারণ উল্লেখ করেছেন যে রোজা রাখতে পারবে না দুইটা কারণে একটা হলো ফামান কানা মিনকুম মারিদা দুই নাম্বার হলো আও আলা সাফার সফররত অবস্থায় এবং অসুস্থ থাকা অবস্থায় কতটুক অসুস্থ থাকলে সে রোজা রাখতে পারবে না আজকে শুনেন মনোযোগ দিয়ে যে যে কারণে রোজা না রাখার অনুমতি রয়েছে যে যে কারণে বলেন যে যে কারণে রোজা না রাখার অনুমতি রয়েছে কি কি কারণে একটা মানুষ রোজা না রাখার অনুমতি আছে রাখতে রাখার দরকার নাই আল্লাহ কোরআনুল কারীমে সুস্পষ্ট যেটা জানায় দিয়েছে সেটা হলো দুইটা অসুস্থতা এবং সফর মুসাফির অবস্থায় এখন অসুস্থ কতটুকু অসুস্থ হইলে সে রোজা রাখতে পারবে না একটু পেট ব্যথা করতেছে রোজা ভেঙে ফেলবে একটু জ্বর আসছে রোজা ভেঙে ফেলবে মাথা ব্যথা করতেছে রোজা ভেঙে ফেলবে বলে না এই অসুস্থ রোজা ভাঙার ক্ষেত্রে ধর্তব্য হবে না তাহলে কোন অসুস্থ ধর্তব্য হবে এতটা অসুস্থ সে যদি রোজা না ভাঙে বা রোজা রাখে কোন অভিজ্ঞ দিনদার ডাক্তার তাকে এই কথা বলবে দিনদার ডাক্তার কাফের ডাক্তার বললে হবে না কোন দিনদার ডাক্তার তাকে এই কথা বলবে যে আপনি যদি এখন রোজা রাখেন আপনার রোগ ভয়ঙ্কর রূপে রূপান্তরিত হবে ভয়ঙ্কর রূপ ধারণ করবে আপনি যদি রোজা রাখেন আপনার রোগ আরো বেড়ে যাবে এটার থেকে রোগ আরো বিস্তার লাভ করবে যেমন কঠিন ডায়াবেটিস এত কঠিন ডায়াবেটিস এখন উনি যদি ডাক্তার যে ওষুধ দিছে ওই ওষুধ দুপুরবেলা না খায় ওই ওষুধটাই যদি সে না খায় এমন অবস্থা হবে যে আরো ডায়াবেটিসের থেকে আরো কয়েকটা রোগ হবে ডাক্তার যদি এটা বলে যে আরো কয়েকটা রোগ হবে তখন ওই সময় তার জন্য রোজা ভাঙার এবং রোজা না রাখার অনুমতি রয়েছে কিন্তু ওই ওষুধটা যদি আবার দুপুরের ওষুধটা যদি আবার বিকালে সে ইফতারির সময় খাওয়া যায় তাহলে আবার ভাঙতে পারবে না তাহলে আবার কি করতে পারবে না ভাঙতে পারবে না তাহলে ফলাফল এই দাঁড়ালো যদি এত অসুস্থ হয় কোনো অভিজ্ঞ দিনদার ডাক্তার যদি বলে আপনি যদি এই ওষুধ না খান বা আপনি যদি রোজা রাখেন এখন নিয়মিত না খান তাহলে আপনার এই রোগ এত বাড়বে যে আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর রোগে রূপান্তরিত হবে তাহলে রোজা ভাঙার অনুমতি রয়েছে এক নাম্বার দুই নাম্বার এমন রোগ হলো ডাক্তার বলেছে যদি আপনি এই রোজা রেখে যান এবং ওষুধ না খান বা রোজা না ভাঙেন তাহলে এই রোগের কারণে আপনি মারাও যেতে পারেন আপনি কি হয়ে যেতে পারেন মারাও যেতে পারেন কোন অভিজ্ঞ দিনদার ডাক্তার যদি এই কথা বলে যে আপনি এই রোগের কারণে মারা যাবেন তাহলে তার জন্য রোজা না রাখার কি রয়েছে বলেন অনুমতি রয়েছে রোজা রাখবে না তো কি পরে যখন সুস্থ হবে তখন আবার কাজা করে নিবে তখন কি করে নিবে বলেন ওই রোজার বিনিময়ে একটা করে রোজা রাখবে প্রত্যেকটা রোজার বিনিময়ে একটা করে রোজা যদি সুস্থ না হয় কাজা করতে না পারে তাহলে কি করবে ফাফিদিয়াতুন তুআমু মিসকিন একজন মিসকিনকে পেট ভরে খানা খাওয়াবে একজন মিসকিনকে পেট ভরে কি করবে খানা খাওয়াবে তো দুই নাম্বার এতটা অসুস্থ যে জীবন নাশের হুমকি রয়েছে তাহলে সে রোজা ভাঙতে পারবে এবং রোজা না রাখার অনুমতি রয়েছে পরে কাজা করে নিবে তিন নাম্বার আল্লাহ যেটা বললেন আও আলা সাফার মুসাফির অবস্থায় তিন নাম্বার কি অবস্থায় বলেন মুসাফির অবস্থায় যদি রাখতে পারে রোজা ভালো যদি রাখতে না পারে কষ্ট হয়
তাহলে রোজা ভাঙার অনুমতি রয়েছে, রোজা না রাখার অনুমতি রয়েছে। পরবর্তীতে একটা করে কি করে নিবে বলেন? রোজার কাজা করে নিবে যখন সে মুসাফির থেকে ফারেক হয়ে মুকিম হবে তখন। চার নাম্বার, কোন ধাত্রী মহিলা, ধাত্রী মহিলা মানে যে মা দুধ পান করায় তাকে কি বলা হয় বলেন? ধাত্রী মহিলা, যে মা, যে মায়ের দুধ রয়েছে এবং সে পান করানোর সময়টাকে তাকে ধাত্রী বলা হয়। এই ধাত্রী মহিলা যখন অন্য কোন সন্তানকে দুধ খাওয়ানোর চাকরি নেয়, এখন তো এটা নাই সাধারণত, আগের জামানায় ছিল, ধাত্রী মহিলা অন্য কোন মহিলার সন্তান, এই সন্তানের মায়ের দুধ নাই, অসুস্থতার কারণে সন্তানের মায়ের দুধ নাই, এই জন্য আরেক মাকে ভাড়া করা হয়েছে অথবা চাকরি দেওয়া হয়েছে। এখন ওই মহিলা যদি ঠিক মতো খাবার না খায় তাহলে তারও দুধ কমে যায়, এই জন্য ওই সন্তানকে বাঁচানোর জন্য, সন্তান যদি তার দুধ না খায় তাহলে মারাও যেতে পারে, এই জন্য ওই সন্তানকে বাঁচানোর জন্য ওই মা দুধ বাড়াবে। আর দুধ বাড়াইতে হলে রোজা যদি ভাঙার দরকার হয় সে ভাঙবে। কথা বুঝিয়ে দিতে পারলাম? আর যদি রোজা ভাঙা ছাড়াই রোজা রাখা অবস্থায় তার দুধ ভালো থাকে তাহলে রোজা ভাঙতে পারবে না। যদি দেখে যে দুধ কমে যায় রোজা রাখার কারণে এবং ওই সন্তানটা মারা যেতে পারে দুধ না খেয়ে, ক্ষতির সম্মুখীন হবে বড় ধরনের, তাহলে ওই অবস্থায় একজন ধাত্রী মা, একজন দুধ মা ওই অবস্থায় রোজা ভাঙতে পারে। পরবর্তীতে যখন সন্তান দুধ খাওয়া ছেড়ে দিবে তখন সে আবার পরবর্তীতে এর কাজা করে নিবে, রোজা আদায় করে নিবে। পাঁচ নাম্বার, মহিলাদের হায়েজ বা নেফাসের সময় রোজা না রাখার অনুমতি তো মানে রোজা রাখতেই পারবে না তখন। হায়েজ বা নেফাসের সময় রোজা কি করতে পারবে না? রাখতেই পারবে না। হায়েজ বা নেফাসের সময় রোজা রাখা জায়েজ নাই। পরবর্তীতে একটা করে কি করে দিবে বলেন না? কাজা করে দিবে। এটা গেল হলো চার নাম্বার। এখন একটা মাসআলা, অনেকে প্রশ্ন করে, অনেক মা বোনেরা, হুজুর ঔষধ খেয়ে যদি হায়েজ বন্ধ করে আমরা রোজা রাখি, বর্তমানে ঔষধ বের হয়েছে হায়েজ বন্ধ করার, ঔষধ খেয়ে যদি আমরা হায়েজ বন্ধ করে আমরা রোজা রাখি, ওই রোজা কি আদায় হবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, পর্দার অন্তর আলের মা ও বোনেরা খুব লক্ষ্য করে শুনবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মহিলাদের যে হায়েজ দিয়েছেন, ঋতুস্রাব দিয়েছেন, মাসিকের রক্ত দিয়েছেন, এই রক্তটা হলো দূষিত রক্ত, শরীর থেকে মা বোনদের এই রক্তটা বের হওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সিস্টেম চালু করে দিয়েছেন যে প্রত্যেক মাসে তাদের মাসিক হবে বা হায়েজ গ্রস্ত হবে। এই রক্তটা বের করার রাস্তা আল্লাহ দিয়েছেন, আল্লাহ বলেন নাই যে বের না করার রাস্তা দিলাম, বের করার রাস্তা আল্লাহ দিয়ে দিয়েছেন। তো এখন এই রক্তটাকে যদি আপনি ঔষধের মাধ্যমে আটকায় রাখেন, এটা আল্লাহ পাকের রীতির বিরোধী কাজ করলেন। আল্লাহ চাইতেছে এটা বের হয়ে যাক, এমন কি এটা যখন বের হয় আল্লাহ নামাজের মতো ফরজ বিধান আপনার থেকে আল্লাহ রহিত করে দিচ্ছে। সুবহানাল্লাহ, এতটা গুরুত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে দিচ্ছেন, ইসলাম এখানে এতটা গুরুত্ব দিচ্ছে যে যখন হায়েজের রক্ত বের হয় তখন নামাজটা পর্যন্ত তার উপর থেকে রহিত হয়ে যায়। তো এই হায়েজ আমরা মাসিকের মাসিকটা যেন, হায়েজটা যেন বন্ধ হয় আমরা ওষুধ খেয়ে আমরা এটা বন্ধ করি। তো করলে কি হয়? শারীরিক ভাবে এটার অনেক ক্ষতি হয়, কারণ দূষিত রক্ত যেটা বের হয়ে যাবে এটা আর বের হতে পারে না, এটা শরীরের মধ্যে জমে থাকে, শরীরের মধ্যে জমে থাকার ফলে তার অনেক, এর থেকে অনেক বড় বড় রোগ হয়, অনেক বড় বড় কি হয় বলেন? রোগ হয়। এখন বলতে পারেন হুজুর তাহলে রমজানুল মুবারকের মাসের এত ফায়দা এত সওয়াব, এই মাসে যদি আমার 10 দিন হায়েজ হয়ে থাকলো তাহলে হুজুর এই 10 দিন আমি রমজানুল মুবারক মাসের এত বড় অফার থেকে আমি বঞ্চিত হলাম, আমি এত ভালো ভালো এত সুন্দর সুন্দর এত উত্তম উত্তম রোজাগুলা থেকে আমি বঞ্চিত হলাম হুজুর, তাহলে তো আমার এই হায়েজ আল্লাহ দিয়ে আমার উপরে ইনসাফ করলেন না। বিষয়টা আসলে তা না, আমরা যেটা মনে করি বিষয়টা হলো হায়েজ আমাদের প্রদত্ত না, এটা আল্লাহ প্রদত্ত, আল্লাহ দিছেন, এটা আমাদের কিছু করার নাই। আল্লাহ যেহেতু দিছেন ওষুধ খাওয়ার দরকার নাই, হায়েজ যতক্ষণ হয় হবে, যখন ঠিক হবে তখন থেকে রোজা রাখবেন, যে কয়টা রোজা ছুটে গিয়েছে ওই কয়টা রোজা পরবর্তীতে কাজা করলে রমজানে যে কয়টা রোজা ছুটে গিয়েছে ওই কয়টা রোজার সওয়াব আল্লাহ সমান সমান দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ। কারণ হায়াত এটা কার প্রদত্ত? আল্লাহ প্রদত্ত। তো আল্লাহর হুকুম মানতে গিয়ে আপনি রোজা রাখেন না, আল্লাহর হুকুম মানতে গিয়ে, আল্লাহর হুকুম তো এটাই হায়াত যখন হয় রোজা রাখা যাবে, এই হুকুম মানতে গিয়ে আপনি রোজা রাখেন নাই, তো আপনাকে আল্লাহ সওয়াব থেকে বঞ্চিত করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি 10 দিন আপনার হায়াজ হয়ে থাকে, 10টা রোজা ছুটে থাকে, রমজানের পরে 10টা রোজা রেখে দিবেন, ইনশাআল্লাহ আল্লাহ 10টা রোজা মানে রমজানে রাখার সওয়াব আল্লাহ দিয়ে দিবেন। তাইলে তো আর ওই ওষুধ খেয়া আপনার মাসিক বন্ধ করার কোনো কারণ থাকতে পারে না, আল্লাহ এদিক দিয়ে সওয়াবও দিয়ে দিবেন, এদিক দিয়ে আবার আপনার রোজাও রাখতে হলো না, আর ওষুধ খেয়ে মাসিক বন্ধ রাখলে এদিক দিয়ে আপনার রোজাও রাখতে হইতেছে, না খায়াও থাকতে হইতেছে, আবার আল্লাহর হুকুমের বিপরীত কাজ করা হইতেছে, আবার এদিক দিয়ে আপনার ওষুধ খেয়ে আপনার শরীরের রক্ত বন্ধ করে এই রক্ত দূষিত রক্ত শরীরে রেখে শরীরের উপরে প্রেসারও দেওয়া হচ্ছে, অসুস্থ আরো বাড়ানো হচ্ছে, ঠিক না? ঠিক তো এটা উচিত না। যদিও রোজা হয়ে যাবে, যদিও কি হয়ে যাবে, যদি হায়াজ অবস্থায় ওষুধ খাওয়ার পরে রোজা রাখে রোজা হয়ে যাবে, কিন্তু এটা উচিত না, পরবর্তীতে সে কাজা করে দিবে। ছয় নাম্বার যে সমস্ত কারণে রোজা না রাখার অনুমতি রয়েছে তার মধ্যে ছয় নাম্বার কারণ হলো, গর্ভবতী মহিলা যদি আশঙ্কা করে আমি যদি রোজা রাখি আমার গর্ভের সন্তানের সমস্যা হবে, নষ্ট হয়ে যাবে আমার সন্তান, তাহলে তার রোজা না রাখার কি রয়েছে বলেন? অনুমতি রয়েছে। সে ফামান কানা মিনকুম মারিদনের মধ্যে পড়ে। সাত নাম্বার, রোজা না রাখার অনুমতি রয়েছে বা রোজা না রাখতে পারবে এমন কে, এর মধ্যে সাত নাম্বার হলো, যদি কাউকে বাধ্য করা হয় রোজা না রাখার, যেমন জেলখানায় গেছেন আপনি, কি কোথায় গেছেন বলেন? জেলখানায় গেছেন, আপনাকে বাধ্য করা হইলো, রোজা রাখতে দিল না, আপনি ওই অবস্থায় রোজা ভাঙতে পারবেন, আল্লাহ আপনাকে মাফ করবেন, যখন জেলখানা থেকে বের হবেন বা যার যে আপনাকে বাধ্য করেছে ওনার আয়ত্ত থেকে যখন আপনি দূরে সরে যাবেন, আপনি যখন স্বাধীন হয়ে যাবেন, তখন আপনি যে কয়টা রোজা তার কারণে রাখতে পারেন নাই সে কয়টা রোজা রেখে দিবেন। আট নাম্বার, আপনার ক্ষুধা এত বেশি, এখন যদি আপনি রোজা না ভাঙেন ডাক্তার বলতেছে যে আপনি মারা যাবেন, ক্ষুধার কারণে আপনি কি হয়ে যাবেন বলেন? মারা যাবেন। কে বলতেছে? ডাক্তার। আপনার ক্ষুধা এত বেশি যে ডাক্তার বলতেছে আপনি রোজা না রাখলে, এখন রোজা যদি এখন না ভাঙেন তাহলে আপনি মারা যাবেন, ওই সময় কি করবেন বলে? ওই সময় আপনি রোজা ভাঙতে পারবেন, আপনার কোনো অসুবিধা নাই, পরবর্তীতে একটা কাজা করে নিতে হবে। হ্যাঁ, যেই ডাক্তার আপনাকে ভাঙতে বলবে ওই ডাক্তার অবশ্যই মুসলমান দিনদার হতে হবে, যদি মুসলমান না হয় তাহলে আবার হবে না, কাফের বললো রোজা ভাঙেন এটা হবে না, এটা কি হবে না? জায়েজ হবে না। তো আপনি রোজা ভাঙতে পারবেন কখন? যদি ডাক্তার বলে যে আপনি এখন যদি খানা না খান আপনি মারা যাবেন, অথবা আপনার বড় ধরনের কিছু ঘটনা ঘটে যাবে, তাহলে আপনার রোজা ভাঙা জায়েজ। এখন আমরা আরেকটা বিষয় বুঝবো, কাজা কি আর কাফফারা কি, কাজা কি আর কাফফারা কি, কাজা কাকে বলা হয়, কাফফারা কাকে বলা হয়। কাজা বলা হয় হলো রোজা একটা যদি ভেঙে ফেলেন একটার কারণে আরেকটা রোজা রাখা, এটাকে কি বলা হয়? কাজা। তো আর আর কাফফারা হলো একটা রোজার কারণে 60 দিন লাগাতার রোজা রাখা, 60 দিন লাগাতার কি রাখা বলেন? 60 দিন লাগাতার রোজা রাখা, এটার নাম কি? কাফফারা। যদি আপনার তারতিব ছুটে যায়, 60 দিন আপনি রাখতে পারলেন না, হঠাৎ করে তারতিবটা ছুটে গেল, তখন আপনি কি করবেন বলে? আপনার যদি তারতিব ছুটে যায় তাহলে আপনি আবার যদি রোজা ভেঙে যায় আবার নতুন করে 60 দিন রাখতে হবে, নতুন করে 60 দিন রাখতে হবে, অন্যথায় আপনার মানে কাফফারা আদায় হবে না। এখন আমি আপনাদের সামনে বলবো যে কি কি কারণে রোজা ভেঙে যায়, রোজা ভাঙার কারণ আমাদের জানার দরকার আছে নাকি নাই ভাই বলেন? কি কি কারণে রোজা ভেঙে যায়? এক নাম্বার কারণ হলো, দিনের বেলা যদি কেউ ইচ্ছাকৃতভাবে পানাহার করে, দিনের বেলা যদি কেউ ইচ্ছাকৃতভাবে কি করে বলেন? পানাহার করে। আবার বলেন, আমি যে মাসালাটা বলতেছি এই মাসালাটা কি, হেডলাইনটা কি, কি কি কারণে রোজা
ভেঙে যায়। এক নাম্বার, দিনের বেলা যদি কেউ ইচ্ছাকৃতভাবে পানাহার করে তাহলে তার রোজা ভেঙে যাবে। দুই নাম্বার, দিনের বেলা ইচ্ছাকৃতভাবে স্বামী স্ত্রী যদি মিলন করে তাহলে তার রোজা কি হয়ে যাবে বলেন? ভেঙে যাবে। এই দুইটা কারণে রোজার কাজা এবং কাফফারা উভয়টি করতে হবে। এই দুইটা কারণে, কাজা কি কাফফারা কি একটু আগে বলছি, আবারও বলতেছি, কাফফারা মানে রোজার কারণে, এক একটা রোজার কারণে 60 দিন লাগাতার রোজা রাখা। যদি 60 দিন না পারে তাহলে হবে না, যদি তারতিব ছুটে যায়, ধারাবাহিকতা ছুটে যায়, আবার নতুন করে রোজা রাখতে হবে। একজনে রাখা শুরু করছে কাফফারা 30 দিন হওয়ার পরে বা 29 দিন হওয়ার পরে বা 40 দিন হওয়ার পরে রমজান এসে গেল, তখন কি করবে? বলে রমজানের রোজা রাখা শুরু করবে, আবার নতুন করে 60 দিন শুরু করবে। কাফফারা একটা ভেজাল্লে জিনিস না? এইজন্য আমরা দিনের বেলা রোজা যদি কখনো রাখা শুরু করি, ওই রোজা শেষ করার চেষ্টা করব, আমরা ওই অবস্থায় কোনো পানাহার না করার থেকে বিরত থাকব। পানাহার করলে ভয় আছে, অনর্থক যদি কেউ দিনের বেলা ইচ্ছাকৃতভাবে পানাহার করে, এমন কি ধূমপানও যদি সে খায় রোজা রেখে, তাহলে তার রোজা তো ভাঙবে, ভাঙবে, কাজাও করতে হবে, কাফফারাও করতে হবে। দুই নাম্বার, তিন নাম্বার, ইচ্ছাকৃতভাবে মুখ বুড়ে বমি করা। ইচ্ছাকৃতভাবে মুখ বুড়ে কি করা বলেন? বমি করা। অনিচ্ছায় যদি মুখ বুড়ে বমি আসে তাহলে সমস্যা নাই, কিন্তু যদি কেউ ইচ্ছা করে মুখ বুড়ে বমি করে, প্রথম দুইটা বলছি এটা হলো কাজা কাফফারা সব ওয়াজিব, আর এখন থেকে যে কয়টা বলবো এগুলা শুধু কাজা ওয়াজিব। শুধু কি ওয়াজিব মানে একটা করে, এক একটা রোজার বিনিময়ে একটা করে রোজা। ইচ্ছাকৃতভাবে মুখ বুড়ে বমি করা। চার নাম্বার, ইনহেলার ব্যবহার করা। ইনহেলার ব্যবহার, ইনহেলার বলা হয় হলো এজমা রোগীর জন্য অথবা শ্বাসকষ্ট যাদের রয়েছে এদের জন্য একটা স্প্রে সিস্টেম, একটা ওষুধ আছে, এটা মুখে দিয়ে ঘেঁষ নেওয়া হয়। এটা যারা ইনহেলার চিনে তারা দেখেছেন, তো এটা নিলে এটার সাথে ওষুধ থাকে, ওষুধ পেটের ভিতরে যায়, তো তার রোজা ভেঙে যাবে। তার জন্য একটা রোজা কি করে দিতে হবে? পরবর্তীতে কাজা করে নিতে হবে। পাঁচ নাম্বার, অখাদ্য খাওয়া। অখাদ্য যেমন মাটি, লোহা, লোহার গুঁড়া, বালু ইত্যাদি যদি ইচ্ছাকৃতভাবে খায়, হ্যাঁ রাস্তা দিয়ে গাড়ি যেতেছে হঠাৎ বালু উড়ে আপনার পেটে চলে গেছে, ওইটা না, আপনি ইচ্ছা করে খেলেন, তাহলে এই অখাদ্য খেলেও আপনার কি হয়ে যাবে? রোজা ভেঙে যাবে। আরেকটি কারণ হলো কোন নারীকে স্পর্শ করার ধারা। অনেকে প্রশ্ন করে, হযরত আমি আমার বিবিকে স্পর্শ করার পরে আমার বীর্যপাত হয়ে গিয়েছে, তখন আমি কি করব? কোন নারীকে স্পর্শ করার ধারা যদি বীর্যপাত হয় তাহলে তার রোজা ভেঙে যাবে এবং পরবর্তীতে একটা রোজা কাজা করে নিতে হবে। ভুলে পানাহার করার পরে আবার যদি সেটা ইচ্ছা করে খেয়ে ফেলে, যেমন আপনি একটা আপেল ভুলে খেয়ে ফেলতেছেন, হঠাৎ করে মনে পড়ছে আপনি রোজাদার, হঠাৎ করে মনে পড়ছে কি বলেন? আপনি রোজাদার। মনে পড়ার সাথে সাথে ওই বাকি খানাটুকু আপনি কি করে ফেললেন? গিলে ফেললেন, তখন আপনার রোজা ভেঙে যাবে এবং পরবর্তীতে একটা কি করে নিতে হবে বলেন? কাজা করে নিতে হবে। রাত আছে মনে করে সুবহ সাদিক হয় নাই এটা ভেবে সেহরি খেতেই থাকা, সেহরি আপনি খেতেই আছেন অথচ দুই মিনিট আগে রোজার টাইম শেষ, মানে মানে সেহরির টাইম শেষ, আজানের টাইম হয়ে গেছে, আপনি সেহরি খাচ্ছেনই, পরে দেখলেন আয় হ্যাঁ আমি তো দুই মিনিট বাড়ায়া, মানে খাওয়া হচ্ছে দুই মিনিট বাড়াইয়া, আপনার রোজা তখন ভেঙে যাবে এবং পরবর্তীতে একটা কি করে নিতে হবে? রোজার কাজা করে নিতে হবে। রোজা ভাঙার আরেকটি কারণ হলো ইফতারের টাইম হয়ে গেছে এটা মনে করে যদি কেউ খাবার খেয়ে ফেলে, ইফতারের টাইম হয়ে গেছে এটা মনে করে যদি কেউ খাবার খেয়ে ফেলে অথচ ইফতারের টাইম হয় নাই, তাহলে তার রোজা ভেঙে যাবে এবং পরবর্তীতে একটা কি করে নিবে বলেন? রোজা রেখে দিবে। থুতুর সাথে রক্ত যদি গলায় যায়, থুতুর সাথে রক্ত যদি গলায় যায় আর এই রক্তটা যদি থুতুর থেকে পরিমাণে বেশি হয় তাহলে আপনার রোজা ভেঙে যাবে, কিন্তু যদি থুতুর থেকে রক্তের পরিমাণ কম হয় তাহলে রোজা ভাঙবে না। থুতুর সাথে রক্তের পরিমাণ গলায় বেশি হলে রোজা ভেঙে যাবে। আরেকটি কারণ হলো রোজা ভাঙার দাঁতের সাথে সোলাবুট লেগে থাকলে, সোলাবুট চিনেন তো? সোলাবুট, সোলাবুট পরিমাণ কোনো খাবার যদি লেগে থাকে সেটা যদি আপনি গিলে ফেলেন তাহলে আপনার রোজা ভেঙে যাবে। আর যদি সোলাবুট পরিমাণ না হয় কম, যেমন আপনি সেহরি খেয়েছেন, সেহরি খাওয়ার পরে দাঁতে গোস্ত লেগেছিল, কি লেগেছিল বলেন?
গোশত লেগেছিল একেবারে কম সলাবুট পরিমাণ না সেটা যদি আপনার গলার ভিতরে চলে যায় অটোমেটিক এটা ফেলে দেওয়াই ভালো কিন্তু যদি অটোমেটিক চলে যায় তাহলে আপনার রোজার কোনো ক্ষতি হবে না রোজা ভাঙার আরেকটি কারণ হলো অনেক যুবক প্রশ্ন করে হযরত রোজা রেখে হস্তমৈথুন করলে রোজার কি অবস্থা হবে এবং সেটার জন্য কি করতে হবে করণীয় কি দেখেন বিষয়টা হলো হস্তমৈথুন একটি জিনার গুনাহ হয় কিসের গুনাহ হয় বলেন জিনার গুনাহ আল্লাহু আকবার এই হস্তমৈথুন থেকে আমরা সব সময় শুধু রোজাই না রমজানেই না সব সময় আমরা এটা থেকে বিরত থাকব শারীরিক ভাবেও এত ক্ষতি হয় শারীরিক ভাবেও এত ক্ষতি হয় যে তার সংসারে পরবর্তীভাবে পরবর্তীতে যারা হস্তমৈথুনের অভ্যাসে পরিণত হয় এরা সংসারে পরবর্তীতে আর শান্তি পায় না এবং শরীয়তের দিক থেকেও তো তার অনেক গুনাহ হচ্ছে এজন্য এর থেকে আমরা বিরত থাকব এবং এটা থেকে বিরত থাকার জন্য যে সমস্ত আমল আছে আমরা আলেমদের থেকে নিয়ে এই সমস্ত আমল করার চেষ্টা করব নামাজ পাঁচ ওয়াক্ত করব ঠিকমতো আল্লাহ অটোমেটিক এটা থেকে আমাদেরকে দূরে সরায় দিবে তো এই হস্তমৈথুন যদি রোজা রেখে করে তখন কি করতে হবে বলে তার রোজা ভেঙে যাবে কিন্তু কাফফারা আদায় করতে হবে না তবে কাজা আদায় করে নিতে হবে পেশাব এবং পায়খানার রাস্তা দিয়ে যদি কোনো কিছু প্রবেশ করায় যেমন পায়খানার রাস্তা দিয়ে ডুস প্রবেশ করাইলো ডুস চিনেন আপনারা সাপুজিটারি জ্বর হলে পেটের ব্যথা হলে যে দেয় এই পায়খানার রাস্তা দিয়ে অথবা পেশাবের রাস্তা দিয়ে যদি কোনো কিছু প্রবেশ করায় তাহলে রোজা থাকবে কি থাকবে না বলে তাহলে রোজা ভেঙে যাবে পরবর্তীতে একটা রোজা কি করে নিতে হবে বলেন কাজা করে নিতে হবে তবে পায়খানার রাস্তা দিয়ে পরীক্ষা করার জন্য এক ধরনের পাইপ ঢুকানো হয় যেমন এটাকে বলা হয় কলোনোস্কোপি পেটের চিকিৎসা পেটের রোগ ধরার জন্য একটা পাইপ ঢুকানো হয় এই পাইপের আগায় একটা ক্যামেরা থাকে এই পাইপটা যদি ভিতরে ঢুকায় ঢুকানোর পরে রোজা ভাঙবে কি ভাঙবে না ওই পাইপের সাথে যদি কোনো ঔষধ লাগানো থাকে তাহলে রোজা ভেঙে যাবে আর যদি পাইপের সাথে কোনো ঔষধ লাগানো না থাকে তাহলে রোজা কি হবে না ভাঙবে না রোজা ভাঙার আরেকটি কারণ হলো কোনো ব্যক্তি সেহরির সময় মুখে পান দিয়েছে কি দিয়েছে বলেন পান দিয়েছে পান চাবাইতে চাবাইতে ঘুমায় গেছে অনেক মুরব্বীরা আছে দেখবেন পান চাবাইতে চাবাইতে ঘুমায় গেছে সেহরির সময় মুখে পান দিছে পান চাবাইতে চাবাইতে ঘুমায় গেছে উইঠা দেখে ফজরের রক্ত হয়ে গেছে তখন তার রোজার কি হবে বলে তার পান তো পানের চিপটি পানের যে লালা ওইটা তো গলার ভিতরে গেছে ঘুমের ভিতরেও গেছে এই জন্য তার রোজা ভেঙে গেছে পরবর্তীতে একটা রোজা কাজা করে নিতে হবে এরপরে রোজা ভাঙার আরেকটি কারণ হলো কানে তৈল ব্যবহার করলে যদি তৈল ভিতরে চলে যায় কানের ভিতরে চলে যায় তাহলে তার রোজা ভেঙে যাবে এবং পরবর্তীতে একটা কাজা করে নিতে হবে রোজা ভাঙার রোজা না হওয়ার আরেকটি কারণ এটা ভাঙা না এটা না হওয়ার আরেকটি কারণ হলো যে যদি রোজার নিয়ত না করে রোজার কি না করে বলেন নিয়ত না করে কোন ব্যক্তি রোজা রাখছে কিন্তু নিয়ত করে নাই রোজার নিয়ত করে নাই তাহলে তার রোজা হবে না পরবর্তীতে একটা রোজা কাজা করে নিতে হবে অনেকে নিয়ত করে যে আমি একসাথে নিয়ত করলাম এই 30 দিন আমি রোজা রাখব রোজার শুরুতে নিয়ত করে আমি একসাথে নিয়ত করলাম এই 30 দিন আমি একসাথে রোজা রাখব ওই নিয়তের অবস্থা কি বলে এইভাবে নিয়ত করলে হবে না প্রতি এক একটা রোজার জন্য প্রতিদিন একটা একটা নিয়ত করতে হবে এক ভাই প্রশ্ন করেছে যে হযরত যদি নিয়ত না করি সেহরি খাই সেহরি খেয়ে রোজা রেখে ফেলি নিয়ত করি নাই আমি মানে রোজা রাখবো কি রাখবো না এটা নিয়ত না সেহরি খেলাম রোজার জন্য তখন কি হবে বলে সেহরি খাওয়াটাই হলো আপনার রোজার রাখার কারণ ঠিক না সেহরি আপনি যদি এই নিয়তে খেয়ে থাকেন যে আমি রোজা রাখবো এই সেহরি খাওয়াটাই আপনার নিয়ত হয়ে যাবে নতুন করে আলাদা নিয়তের দরকার নাই মানে অন্তরে কোন রকম এতটুকু জাগ্রত যদি হয় আমি রোজা রাখবো এই রোজার জন্য আমি সেহরি খাচ্ছি বাস আপনার নিয়ত হয়ে যাবে নতুন করে আলাদা বলতে হবে না বা ভাবতে হবে না যে আমি রোজা রাখবো একটা এটা বলতে হবে না ভাবতেও হবে না রোজা ভাঙার আরেকটি কারণ হলো অযু গোসলের সময় রোজার কথা স্মরণ আছে আপনার যে আপনি রোজাদার এই অবস্থায় অযু গোসলের সময় আপনার কানে অথবা নাক দিয়ে অথবা গলা দিয়ে পানি প্রবেশ করলো কানে অথবা নাক দিয়ে অথবা গলা দিয়ে ভিতরে পানি ঢুকে গেল তখন রোজার অবস্থা কি হবে তখন রোজার অবস্থা রোজা ভেঙে যাবে এই গ্রামের ভাই যারা আছেন পুকুরে গোসল করেন পুকুরে বা নদীতে গোসল করেন খুব সাবধান রমজান মাসে রোজা অবস্থায় পুকুরে নদীতে আমরা গোসল করবই না কারণ পুকুরে গেলে গলায় পানি যায় কি যায় না না চাইলেও যায় কান দিয়ে ঢোকে নাক দিয়ে ঢোকে গলা দিয়ে ঢোকে
এজন্য যদি গলা দিয়ে পানি ঢোকে নাক দিয়ে ভিতরে পানি প্রবেশ করে কান দিয়ে মাথার ভিতরে পানি ঢুকে যায় এই অবস্থায় আপনার রোজা ভেঙে যাবে রোজা রাখা জায়েজ মানে পরবর্তীতে আপনার রোজার একটা কি করে নিতে হবে কাজা করে নিতে হবে 19 নাম্বার হায়েজ ও নেফাসের সময় রোজা রাখার অনুমতি নাই রোজা পরবর্তীতে কি করে নিতে হবে এই রোজার কাজা করে নিতে হবে এবং হায়েজ আল্লাহ প্রদত্ত হায়েজ বান্দার কোনো এটা হাতের কামাই না এটা আল্লাহ পাকের পক্ষ থেকে আসে এইজন্য যখন হায়েজ হবে ওই রোজাগুলো যে ছুটে যাবে আপনি মনে করতে পারেন রোজার সওয়াব রমজানের সওয়াব থেকে আমি বঞ্চিত হয়ে গেলাম না আপনি পরবর্তীতে যখন একটা করে রোজা কাজা করে দিবেন তো রমজানে যে কয়টা রোজা হায়েজের কারণে ছুটেছে ওই কয়টা রোজার সওয়াব রমজানের রোজা রাখার সমান সওয়াব আল্লাহ পরবর্তীতে কাজা করে নিলে দিয়ে দিবে সুবহানাল্লাহ এটা মহিলাদের জন্য অফার রোজা ভাঙার আরেকটি কারণ হলো মাথায় এমন জখম যেই জখমে যদি আপনি তেল ব্যবহার করেন কি ব্যবহার করেন বলেন তেল ব্যবহার বা ওষুধ ব্যবহার করেন এই ওষুধটা মস্তিষ্কের ভিতরে চলে যায় তখন আপনার রোজা ভেঙে যাবে এই ওষুধটা কোথায় চলে যায় মস্তিষ্কের ভিতরে চলে যায় তখন আপনার রোজা ভেঙে যাবে যদি মস্তিষ্কে না যায় তাহলে রোজা ভাঙবে না পেটে এমন জখম যেই জখমে যদি আপনি ওষুধ লাগান এই জখম যদি একেবারে পেটের ভিতরে চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে না হয় রোজা ভাঙবে না নাকের ওষুধ যদি খাদ্য নালীতে চলে যায় ড্রপ দিলেন ড্রপ রোজা রেখে কি দিলেন বলেন ড্রপ দিলেন এইটা যদি খাদ্য নালীতে চলে যায় তাহলে আপনার রোজা ভেঙে যাবে এই যে কয়টা কারণ বললাম প্রত্যেকটা কারণের জন্য একটা করে রোজা কাজা করতে হবে কাফফারা দিতে হবে না কাফফারা শুধু দুই কারণে কাজা ও কাফফারা শুধু দুই কারণে একটা হলো ইচ্ছাকৃতভাবে খানা খাওয়া আরেকটা হলো ইচ্ছাকৃতভাবে স্বামী স্ত্রী কি করা বলেন সহবাস বা মিলন করা এই দুইটা থেকে এবং এই সমস্ত জিনিস থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ এখন আমরা জানবো কি কি কারণে রোজা ভাঙে না আমাদের একটা ভুল করে ফেলছি যেমন মনে করেন আমি পানি খেয়ে ফেললাম এক গ্লাস এখন আমি চিন্তা করি হায় হায় আমার রোজা কি ভাঙলো না মনে হয় ভেঙে গেছে তো রোজাটা ভাঙে নাই অথচ আপনি রোজা ভাঙে ভেঙে গেছে মনে করে খাবার খাওয়া শুরু করে দিয়েছেন এত কষ্টের রোজা ইফতারের আগ দিয়ে ভুলে পানি খেয়ে ফেলাইছেন সারাদিনের রোজা আপনি পরে চিন্তা করলেন মনে হয় রোজাটা ভেঙে গেছে তো আমি আর রোজা রাখলাম না পরে পানি খাওয়ার পরে আপনি চপ টপ খাওয়া শুরু করে দিয়েছেন ইফতারের আগেই তো এই জন্য আজকে আমরা জানবো যে কি কি কারণে রোজা ভাঙে না কি কারণে রোজার ক্ষতি হয় না ইতিপূর্বে বললাম কি কি কারণে রোজা ভাঙে এখন বলবো কি কারণে রোজা ভাঙে না এক নাম্বার যদি ভুলে পানাহার করেন জোরে বলেন যদি ভুলে পানাহার করেন ভুলে আপনি যদি তিন জগও পানি খান রোজা ভাঙবে না তবে মনে হওয়ার সাথে সাথে আপনার অফ করে দিতে হবে এবং গলার বাহিরে যে খানাটা থাকবে আপনার মুখে পানি মনে পড়ে গেছে পানি ফেলাই দিতে হবে আপনি একটা পেয়ারা খাচ্ছেন বা খাবার খাচ্ছেন অর্ধেক গলার ভিতরে অর্ধেক গলার বাহিরে মুখের মধ্যে আছে আপনি মনে পড়ার সাথে সাথে যতটুকু ফালান যায় ফালাই দিবেন আবার নতুন করে খায়েন না যে ভুলে তো খাইছি বাকিটুকু খেয়ে ফেলি মজাটা একটু স্বাদ নেই নাকি এটা করবেন না এক নাম্বার দুই নাম্বার রোজা ভাঙবে না বা রোজার কোনো সমস্যা হবে না চোখে সুরমা ব্যবহার করলে চোখে কি ব্যবহার করলে বলেন সুরমা ব্যবহার করলে কিছু কিছু সুরমা ব্যবহার করলে অনেকের গলায় নাকি স্বাদ অনুভব করে তিতা অনুভব করে সুরমার এখানে রগ আছে এই রগ গলার মধ্যে কেমনে কেমনে গেছে চোখের রগ তো যদি গলায় স্বাদ অনুভব হয় তারপরেও রোজা কি হবে না ভাঙবে না কারণ এটা রোজা ভাঙার গ্রহণযোগ্য রাস্তা নয় চোখের মধ্যে সুরমা বা ড্রপ বা ওষুধ দিলে রোজা ভাঙবে না তিন নাম্বার সেহেরির আগে স্ত্রী সহবাস করছে স্ত্রীর সাথে কি করছে সহবাস করছে অথবা যে কোনো উপায়ে সে বীর্যপাত করেছে তার উপরে এখন গোসল করা কি বলেন ফরজ এখন সে গোসল করলো না গোসল না করে এই খাবার খাইলো খাবার খাওয়ার পরে সে মানে রোজা রাখা শুরু করছে এই অবস্থায় ফজরের টাইম হয়ে গেল রোজা শুরু হয়ে গেছে এখন সে তো নাপাক নাপাক অবস্থায় তো নামাজ হয় না নাপাক অবস্থায় কি রোজা শুরু হবে কিনা বলে হ্যাঁ যদি আগে কেউ স্ত্রীর সাথে সহবাস করে এই অবস্থায় রোজা শুরু করে তাহলে তার ওই রোজার কোনো ক্ষতি হবে না তবে যত দ্রুত সম্ভব গোসল করে নিতে হবে কারণ তার উপরে এই গোসল কি বলেন ফরজ এই অবস্থায় গোসল করে নিতে হবে গোসল না করলে তার গুনাহ হবে কিন্তু রোজা আদায় হয়ে যাবে চার নাম্বার অনেক যুবক প্রশ্ন করে হযরত রোজা অবস্থায় স্ত্রীকে যদি চুমু খাই স্ত্রীর সাথে চুম্বন করি তাহলে কি রোজা ভাঙবে কি ভাঙবে না বলে স্ত্রীকে যদি চুমু দেয় তাহলে রোজা ভাঙবে না তবে আমাদের
যুবকদের অবস্থা যেহেতু একটু বেগতিক একটু ভিন্ন চুমু থেকে আরো কত দূর ফেলা যেতে পারে এজন্য সাবধান আমরা এটা থেকে রমজানের রোজা অবস্থায় বিরত থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ পাঁচ নাম্বার অনিচ্ছায় মুখ ভরে যদি বমি হয় অনিচ্ছায় মুখ ভরে কি হয় বমি হয় মুখ ভরে যদি অনিচ্ছায় যতই বমি হোক রোজা ভাঙবে না যদি ইচ্ছায় বমি হয় তাহলে রোজা ভেঙে যাবে একটা রোজা পরবর্তীতে কাজা করে নেবে 6 নাম্বার অনিচ্ছায় বমি হওয়ার পরে যে বমিটা মুখের মধ্যে আছে এই বমিটা যদি অনিচ্ছায় আবার গলার ভিতরে চলে যায় বমি হইছে কিছু দুই একটা দানা মুখে থাকে না এটা আবার অনিচ্ছায় গলার ভিতরে চলে গেছে তখন রোজা ভাঙবে না যদি ইচ্ছাকৃতভাবে আবার খায় বমিটা তাহলে রোজা ভেঙে যাবে কিন্তু অনিচ্ছায় যদি খায় তাহলে তার রোজার কি হবে না বলেন কোনো সমস্যা হবে না তার রোজা ভাঙবে না 7 নাম্বার শরীর বা মাথায় তেল ব্যবহার করা শরীর বা মাথায় যদি আমরা তেল দেই আমাদের রোজার কোনো সমস্যা হবে না 8 নাম্বার শুধু যৌন চিন্তার মাধ্যমে যদি বীর্যপাত হয় শুধু কিসের মাধ্যমে বলেন শুধু যৌন চিন্তার মাধ্যমে যদি আমাদের বীর্যপাত হয় তাহলে আমার রোজা ভাঙবে না তবে রোজা অবস্থায় কুচিন্তা থেকে বিরত থাকাই একজন মুমিনের কাজ রোজা শব্দের অর্থ কি সিয়াম শব্দের অর্থ সাওম শব্দের অর্থ হলো বিরত থাকা অর্থাৎ একজন মুমিন সুবহ সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত পানাহার এবং স্ত্রী সম্ভোগ এবং সমস্ত খারাপ কুচিন্তা থেকে বিরত থাকবে পাপাচার থেকে বিরত থাকবে তাহলে রোজার পরিপূর্ণ হক আদায় হবে যদি শুধু পানাহার আর স্ত্রী সঙ্গম থেকে বিরত থাকলো আর এদিক দিয়ে কুচিন্তা চালায় গেল তাহলে রোজার হক আদায় হবে কিন্তু রোজার পরিপূর্ণ হক আদায় হবে না শুধু উজুবটা আদায় হয়ে যাবে শুধু রোজার ওয়াজিব ফরজ কাজটা আদায় হয়ে যাবে কিন্তু রোজার যে বিশাল বড় একটা সওয়াব পাবে সেই সওয়াবটা সে কুচিন্তা খারাপ পাপ কাজগুলা করার কারণে সে পাবে না আগামীকালকে রোজা রেখে কি কি গুনাহ করা যায় না এটা আগামীকালকে বলবো ইনশাআল্লাহ যে রোজার স্বাদ কিভাবে আল্লাহ বাড়ায় রোজার মজা আল্লাহ কিভাবে বাড়াবে একজন রোজা রোজার রাখার পরেও রোজা কষ্ট হবে না কিভাবে এটা হবে এটা ইনশাআল্লাহ কালকে বলবো আজকে এই মাসআলাগুলো একটু শেষ করি ইনশাআল্লাহ তো 8 নাম্বার শুধু যৌন চিন্তার মাধ্যমে যদি বীর্যপাত হয় তার রোজা ভাঙবে না এবং ওই রোজার কোনো কাজা কাফফারা নাই 9 নাম্বার কাম ভাবের সাথেও যদি কোনো মহিলার দিক তাকায় কিসের সাথে বলেন কাম ভাবের সাথে কোনো মহিলাদের দিক তাকালো তাকানোর পরে বীর্যপাত হয়ে গেছে তখন কি হবে বলে তখন রোজা ভাঙবে না তবে এই বীর্যপাতটা যদি অনিচ্ছায় হয় তাইলে আর যদি ইচ্ছা করে হয় আপনি এই নিয়তে তাকাইলেন যে আমার বীর্যপাত হোক তাইলে আপনার রোজা ভেঙে যাবে কিন্তু অনিচ্ছায় যদি বীর্যপাত হয় এই বলেন মাসআলা বলায় কি কোনো লজ্জা আছে আমাদের জানতে হবে না আপনারা আবার কষ্ট পাইতেছেন নাকি যে হুজুরে দিহি সব ভাঙে বলে দিতেছে ছোট মানুষ দেখে না বড় মানুষ দেখে না সব বলে দিতেছে না মাসআলা আমাদের সবারই কি করতে হবে বলেন জানা থাকতে হবে জানতে হবে বুঝতে হবে অনেকে লজ্জায় পড়ে মাসআলা জানে না এজন্য ক্ষতির সম্মুখীন হয় তো 9 নাম্বার কাম ভাবের সাথে কোন মহিলার দিক যদি তাকায় তাকানোর পরে যদি বীর্যপাত হয়ে যায় তাহলে রোজা কি হবে না ভাঙবে না অনিচ্ছায় যদি হয় মশা মাছি অথবা পোকা আপনার মুখের ভিতরে চলে গেছে এটা তার আপনার ইচ্ছায় যায় না অনিচ্ছায় চলে গেছে তাহলে রোজা কি হবে বলে রোজা হয়ে যাবে রোজা ভাঙবে না 11 নাম্বার রান্নার ধোয়া ইত্যাদি অথবা গাড়ির ধুলাবালি রাস্তার ধুলাবালি অথবা রান্নার ধোয়া এমনি তো ধূমপান জায়েজ নাই ধূমপান রোজা অবস্থায় করলে রোজা ভেঙে যাবে কিন্তু রান্নার ধোয়া ওই ধোয়াও তো ধূম তো ওইটা যদি গলায় যায় কি হবে বলে রান্নার ধোয়া এটা অনিচ্ছায় যায় ইচ্ছা করে যায় না যদি এই ধোয়া গলার ভিতরে যায় তাহলে কোনো সমস্যা নাই 12 নাম্বার রোজা অবস্থায় যদি স্বপ্নদোষ হয় তখন কি হবে রোজা অবস্থায় যদি স্বপ্নদোষ হয় তাহলে রোজার কোনো সমস্যা হবে না রোজার কোনো ক্ষতি হবে না আপনি স্বপ্নদোষ হলে গোসল করে নেবেন রোজার কোনো সমস্যা হবে না 13 নাম্বার চোখের দু এক ফোঁটা পানি মনোজাতের সময় যদি চোখের মুখের ভিতরে চলে যায় চোখের পানি মুখের ভিতরে অনেক সময় চলে যায় না তখন কি হবে বলে তখন এই দু এক ফোঁটা পানি যদি মুখের ভিতরে চলে যায় তাহলে চেষ্টা করবেন ওই পানিগুলা ফেলে দেওয়ার যদি মিশে যায় থুতুর সাথে তাহলে আর রোজা ভাঙবে না রোজার কোনো ক্ষতি হবে না কিন্তু ওই মুখে পানি যাওয়ার সাথে সাথে ডান দিক বা বাম দিক ওই মুখের পানিটা ফেলে দেওয়াই উত্তম ভালো 14 নাম্বার সুস্থ অবস্থায় রোজা রাখার নিয়ত করেছে হঠাৎ করে রোজার মাঝখানে সে অজ্ঞান হয়ে গেছে বেহুশ হয়ে গেছে হয় না অনেক সময়
রোজা রাখছে, হঠাৎ করে 10টার দিকে 12টার দিকে অথবা বিকেলের দিকে বেহুশ হয়ে গেছে, তখন কি হবে? তার রোজা থাকবে না অজ্ঞান হয়ে গেলে তো তার উপর মাসালা চলে যায়, অজ্ঞান অবস্থায় কোনো মাসালা নাই। কিন্তু এখানে রোজার কি হবে? বলে তার রোজা ভাঙবে না, সে হুশ আসার পরে বাকি রোজা আদায় করে নিবে, তার কোনো সমস্যা নাই। তাহলে আমরা জানলাম আজকে রোজা কি কি কারণে ভাঙবে এবং কি কি কারণে ভাঙবে না। ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি তৌফিক দেয় আগামী কালকে রোজা অবস্থায় রমজানে আমরা কি কি আমল করতে পারি কোরআন এবং হাদিস থেকে আমরা ইনশাআল্লাহ জানার চেষ্টা করব। যেই কথাগুলা বললাম আল্লাহ আগে আমাকে আমল করবার তৌফিক দান করুক, আপনাদেরকেও বুঝবার আমল করবার তৌফিক দান করুক। আমিন। সবাই দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله أستغفر الله أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الميزان. اللهم يا مقلب القلوب ثبت قلوبنا على دينك، يا أرحم الراحمين يا حنان ويا منان ويا منزل القرآن. اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار، اللهم إني أسألك رضاك وجنة الفردوس، اللهم إني أسألك رضاك وجنة الفردوس، اللهم إني أسألك رضاك وجنة الفردوس. آي رب كريم آي رب كائنات تمار كتبائي كسو گناه گار بندائي تمار شاهي دربارے হাত উঠিয়েছি আল্লাহ। পবিত্র রমজানুল মুবারক মাস, আয় রব্বে করিম রে, অন্তত এই উসিলায় এই গুনাগার অধম বান্দাগুলি রে ফিরাইয়া দিও না। আয় রব্বে করিম এই বান্দাগুলি রে তুমি সুস্থ, আল্লাহ এই বান্দাগুলি রে তুমি মাফ করে দাও। আয় রব্বে করিম গুনার বুঝা মাথায় নিয়ে আর চলতে পারছি না, হৃদয়টা খান খান হয়ে যায় গুনার কথা মনে পড়লে। হায় রব্বে করিম রে, তুমি যদি আমাদেরকে মাফ না করো আমাদের তো কোনো গতি নাই। মা যখন সন্তানকে পিটায় সন্তান বাবার কাছে যায় আশ্রয় নেয়, বাবা যখন সন্তানকে পিটায় সন্তান মায়ের কাছে যায় আশ্রয় নেয়। আল্লাহ তুমি যদি আমাদেরকে পিটানো আরম্ভ করো আমরা কার কাছে আশ্রয় নিব? আদর কো রিয়া মা নুশাল্লা বানাইয়া কেমনে দিবা হই জাহান্নামে ফেলিয়া।
আয় রব্বে করিম রে মাফ করে দাও আল্লাহ বাকি জিন্দেগি গুনাহ থেকে বাঁচবার তৌফিক দাও যতদিন বাঁচবো ঈমান আমলের উপর চলবার তৌফিক দাও হকের উপর চলবার তৌফিক দাও আয় রব্বে করিম আল্লাহ এই রমজান মাসের উসিলা করে আমাদের মুর্দারা যারা কবরে শায়িত আছে আল্লাহ আমাদের অনেকের মা নাই অনেকের বাবা নাই অনেকের আত্মীয় স্বজন আপনজন ভাই বোন নাই জানি না তাদের কবরের হালত কি আল্লাহ তুমি আমাদের দোয়ার উসিলায় রমজান মাসের উসিলায় আমাদের মুর্দাদের কবরকে তুমি জান্নাতুল ফেরদাউসের টুকরা বানায়া দাও আয় রব্বে করিম যারা জীবিত আছে হায়াতে তৈয়বা দান করো সুস্থতার জিন্দেগি দান করো আল্লাহ যারা অসুস্থ তুমি সুস্থ করে দাও আল্লাহ আমাদের ছোট্ট একটা আয়োজন এই তাফসীরুল কোরআন মাহফিল আয় রব্বে করিম রে এই মাহফিলটাকে তুমি কবুল করে নাও আল্লাহ মাহফিলের উসিলায় অত্র এলাকায় হেদায়েতের মার্কাজ চালু করে দাও হেদায়েতের বাতাস চালু করে দাও আয় রব্বে করিম রে এই মাদ্রাসাকে কবুল করো মাদ্রাসার প্রত্যেকটা ছাত্র উস্তাদকে কবুল করো আয় রব্বে করিম মাদ্রাসার প্রত্যেকটা শিক্ষক প্রত্যেকটা স্টাফ প্রত্যেকটা কমিটিকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও আয় রব্বে করিম আমাদের অভাবীদের অভাব দূর করে দাও ঋণগ্রস্তদের ঋণ দূর করে দাও আল্লাহ স্বামী স্ত্রী ঝগড়া থাকলে ঝগড়া দূর করে দাও ভাই ভাই ঝগড়া থাকলে ঝগড়া দূর করে দাও আয় রব্বে করিম রে আল্লাহ সন্তান অবাধ্য থাকলে বাধ্য বানায় দাও স্বামী জালেম থাকলে আল্লাহ স্বামীকে দয়ালু তুমি বানায় দাও আয় রব্বে করিম স্ত্রী যদি অবাধ্য থাকে বাধ্য করে দাও উপযুক্ত কন্যা ঘরে থাকলে উত্তম পাত্রর ব্যবস্থা করো উত্তম পাত্র ঘরে থাকলে উত্তম পাত্রীর ব্যবস্থা করো আয় রব্বে করিম রে তুমি আমাদেরকে কবুল ও মঞ্জুর করে নাও হেদায়েতে মুস্তাকিমের উপর চলবার তৌফিক দাও আল্লাহ মরণের আগে বারবার যেন হজ্জে মাবরুর নসিব হয় তুমি তৌফিক দাও মরণের আগে বারবার হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে স্বপ্নে জিয়ারত নসিব হয় তুমি যেন তৌফিক দাও আয় রব্বে করিম রে তুমি তৌফিক দিয়া দাও আমাদেরকে আল্লাহ যে আলোচনাগুলো আজকে করলাম গুরুত্বপূর্ণ কিছু মাসআলা মাসায়েল নিয়ে আলোচনা করলাম হাদিসের মধ্যে আসছে এই মাসআলার মজলিস কত দামি মাজলিসু ফিকহ মিন ইবাদতি 60 সানা এই মাসআলার মজলিসে যে একটু সময় দিবে 60 বছর নফল ইবাদতের থেকে উত্তম আয় রব্বে করিম রে তুমি এই মাসআলা ফিকাহের মজলিসকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ আমাদেরকে রমজানের পরিপূর্ণ হক আদায় করবার তৌফিক দাও ওসল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন আসসালামু আলাইকুম ঢাকা মাহফিল সুস্থ সমাজ গড়ার বিপ্লবী চেতনায়